খরচ করে দিয়েছি। তারপর একদিন স্বপ্নে দেখতেছে, তারপরে সবার থেকে চলে এসে পরে একদিন দোস্ত বিয়ে করছি, ফোনে কথা হয়েছে, আরে বিয়ে করলে কেউ বিয়ে করলি, ফোনে বিয়ে করলি, তোর হুজুর শুনেছিলাম যার দেখেছি তার বিয়ে করছি, কয় কিছু কয় কষ কি ভালো করে কয়। তো দোস্ত স্বপ্নে দেখতেছি আমার দেহাই